হ্যালো, আসসালামু আলাইকুম। বছরের কোন সময় বা কোন সিজনে বাড়ি নির্মাণ কাজ শুরু করা উত্তম? যে কোনো সময় চাইলে কি বাড়ি নির্মাণ কাজ শুরু করা যেতে পারে? অথবা বাড়ি নির্মাণ কাজ শুরু করার আগে কি কি বিষয় আপনাকে মাথায় রাখতে হবে? অনেকে আছেন জেনে না জেনে বাড়ি নির্মাণ কাজ যে কোনো সময় শুরু করে দেন, কিন্তু পরবর্তীতে তাদেরকে বিভিন্ন ভোগান্তিতে পড়তে দেখা যায়। আপনিও ঠিক একই ভোগান্তিতে পড়তে না চাইলে ভিডিও শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আশা করি এই বিষয়ে খুব স্পষ্ট একটি ধারণা পেয়ে যাবেন কোন সময় আপনি বাড়ি নির্মাণ কাজ শুরু করবেন, কোন সময়টা আপনার জন্য ভালো হবে। হ্যাঁ, আপনি চাইলে যে কোনো সময় নির্মাণ কাজ শুরু করতেই পারেন। এটি গ্রীষ্ম, বর্ষা, শরৎ যে কোনো সময় আপনি নির্মাণ কাজ শুরু করতে পারেন। কিন্তু আপনি যদি ভুল সময় নির্মাণ কাজ শুরু করেন তাহলে আপনাকে কিছু ভোগান্তিতে পড়তে হবে। নির্মাণের সময় বাড়বে, মালামালের অপচয় বাড়বে, সর্বোপরি আপনার নির্মাণ ব্যয় অনেকাংশে বাড়িয়ে দেবে। সেই জন্য নির্মাণ কাজ শুরু করার জন্য উত্তম সময় খুঁজে বের করতে হবে, যেই সময় নির্মাণ কাজ শুরু করলে আপনার ভোগান্তি ও মালামালের অপচয় অনেকাংশে কমে আসবে। নির্মাণ কাজ শুরু করার জন্য উপযুক্ত সময় হলো যখন বৃষ্টির সম্ভাবনা থাকে না, যখন আবহাওয়া অনেক ভালো থাকে, যখন মালামালের দাম কম থাকে, যখন লেবারদের চাহিদা মার্কেটে কম থাকে। সেই সময়টি হলো নির্মাণ কাজ শুরু করার জন্য সবচেয়ে উত্তম সময়। কেননা ভালো দিনে লেবারদের বিল কোয়ালিটি বা কাজ করার পরিমাণ অনেক বেশি হয়ে থাকে। নির্মাণ কাজ শুরু করার আগে আপনাকে উপরোক্ত বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে। আবহাওয়ার উপর নির্ভর করে কনস্ট্রাকশন কাজ শুরু করার জন্য উপযুক্ত সময় নির্ভর করে আপনি পৃথিবীর ঠিক কোন জায়গায় অবস্থান করছেন তার উপর। পৃথিবীর এক এক দেশে এক এক সময় নির্মাণ কাজ শুরু করার জন্য উপযুক্ত সময় হতে পারে। কারণ একই সময়ে পৃথিবীর কোথাও হয়তো বৃষ্টি হচ্ছে, কোথাও হয়তো প্রচণ্ড শীত, আবার কোথাও হয়তো প্রচণ্ড গরম। আমাদের দেশে দেখা যায় সিলেট অঞ্চলে হয়তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আবার অন্যান্য অঞ্চলে প্রচণ্ড গরম, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তাই আপনি ঠিক কোন স্থানে অবস্থান করছেন সেই বিষয়টি অনেক ইম্পর্টেন্ট নির্মাণ কাজ শুরু করার জন্য। তবে আমাদের দেশ অথবা পার্শ্ববর্তী দেশের জন্য বর্ষাকালের পরের সময়টা অর্থাৎ শরৎকালে হচ্ছে নির্মাণ কাজ শুরু করার জন্য সবচেয়ে উত্তম সময়। তবে বাস্তবতা হচ্ছে বর্ষাকালে আমাদের দেশে সবচেয়ে বেশি বাড়ি নির্মাণ কাজ হয়ে থাকে। তবে আপনি যদি বর্ষাকালে বাড়ি নির্মাণ কাজ শুরু করেন তবে নিম্নোক্ত সমস্যাগুলো আপনাকে অবশ্যই ফেস করতে হবে। প্রথমত, ফাউন্ডেশন কাজে বৃষ্টি হলে অনেক সমস্যা হয়ে থাকে। ফাউন্ডেশন কাজে মাটি কাটা থাকে বলে মাটি ভেঙে পড়ে যেতে পারে, পাশে বাউন্ডারি ওয়াল ভেঙে পড়ে যেতে পারে। ফাউন্ডেশন কাজে বৃষ্টি হলে মাটি কাঁচা থাকে বলে বৃষ্টির কারণে কাঁচা মাটি কাদার সৃষ্টি হয়ে পুরো পরিবেশটাই কাজের অনুপযোগী হয়ে পড়ে। ছাদ ঢালাই বৃষ্টি হলে পুরো কংক্রিট ধুয়ে মুছে যেতে পারে। তেমনি বাইরে প্লাস্টার বা গাঁথনির কাজ বা টাইলস ফিটিংয়ের কাজে বৃষ্টি হলে সিমেন্ট মর্টার ধুয়ে মুছে যেতে পারে। বৃষ্টিকালীন সময় লেবাররা ঠিকভাবে কাজ করতে পারে না বলে লেবার খরচ অনেক বেশি হয়ে থাকে। এছাড়াও বর্ষাকালীন সময় নির্মাণ কাজ বেশি হয় বলে মালামালের দাম অনেক বেশি থাকে, বিশেষ করে ইটের দাম অনেক বেশি থাকে, ফলে আপনার মালামালের খরচ অনেক বেড়ে যায়। অর্থাৎ বৃষ্টির কারণে মালামালের অপচয়, লেবারের অপচয়, সময়ের অপচয় ইত্যাদির কারণে আপনার বাড়ির নির্মাণ খরচ অনেক বেড়ে যায়। আপনি যদি আপনার বিল্ডিংয়ের ফাউন্ডেশনের কাজ বা মাটি কাটার কাজ, ভবনের বাইরের কাজগুলো বৃষ্টি আসার আগেই শেষ না করেন তাহলে বৃষ্টিকালীন সময় নির্মাণ কাজ করার জন্য আপনাকে বিশেষ প্রস্তুতি অবশ্যই নিয়ে রাখতে হবে। আর তা হলো নির্মাণ কাজ ঢেকে দেওয়ার জন্য বেশি করে পলিথিন কিনে রাখতে হবে, বৃষ্টিকালীন সময় কাজ বন্ধ রাখতে হবে এবং বৃষ্টির কারণে মালামালের অপচয় হবে, যার ফলে আপনার বাড়ির নির্মাণ ব্যয় অনেক বেড়ে যাবে। তাছাড়া আমাদের দেশে যদি একটু লম্বা সময় ধরে বৃষ্টি হয়ে থাকে, মিনিমাম 4 থেকে 5 মাস, তাই এই সময়ে নির্মাণ কাজ শুরু করলে আপনাকে একটি লম্বা সময় ধরে এই ভোগান্তিগুলো ফেস করতে হবে। তাই বর্ষাকালে বাড়ি নির্মাণ কাজ শুরু করার আগে আপনাকে এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে। আপনি শীতকালে বা ডিসেম্বরেও বাড়ি নির্মাণ কাজ শুরু করতে পারেন। এই সময়ে বৃষ্টি বাদলা থাকে না বললেই চলে। তবে শীতকালীন সময়ে নির্মাণ কাজ শুরু করার সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে এই সময় দিন অনেক ছোট থাকে, 10 থেকে 11 ঘন্টা সর্বোচ্চ। তাই এই সময় কাজ করার জন্য লেবাররা অনেক কম সময় পেয়ে থাকে। তাছাড়া শীতকালে আমরা সবাই শারীরিকভাবে একটু জড়সড় অবস্থায় থাকি, তাই লেবাররা এই শীতকালীন সময়ে কাজ তেমন বেশি করতে পারে না। তাই শীতকালে বাড়ি নির্মাণ কাজ শুরু করার আগে আপনাকে এই বিষয়টি অবশ্যই মাথায় রাখতে হবে। আপনি চাইলে গ্রীষ্মে বা এপ্রিল মাসেও নির্মাণ কাজ শুরু করতে পারেন। এই সময় নির্মাণ কাজ শুরু করার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এই সময় আবহাওয়া অনেক ভালো থাকে এবং দিন অনেক বড় হয়ে থাকে। দিনের সময়টা প্রায় 13 ঘন্টা হয়ে থাকে গ্রীষ্মকালে। তাই আপনি চাইলে এই সময় নির্মাণ কাজ শুরু করতে পারেন। সবচেয়ে সুন্দর সময় নির্মাণ কাজ শুরু করতে চাইলে আপনি গ্রীষ্মকালীন সময় বা এপ্রিল মাসে আপনার নির্মাণ কাজ শুরু করতে পারেন। তবে গ্রীষ্মে নির্মাণ কাজ শুরু করার একটা অসুবিধা হচ্ছে গ্রীষ্মের পরপরই হচ্ছে বর্ষাকাল, যা কনস্ট্রাকশন কাজের জন্য সবচেয়ে বিরক্তিকর একটা সময়। ফলে আপনি নির্মাণ কাজ শুরু করতে না করতেই বর্ষা মৌসুম চলে আসবে, ফলে আপনার কাজে বিঘ্ন ঘটবে, যা আপনার নির্মাণ কাজকে অনেক কঠিন করে তুলবে। এছাড়াও আপনি বছরের অন্যান্য সময়ে নির্মাণ কাজ শুরু করতে পারেন।
যাই হোক, সার্বিক দিক বিবেচনা করে আপনি যদি মালামালের অপচয়, লেবারের অপচয়, সময় অপচয়, সর্বোপরি আপনার বাড়ির নির্মাণ ব্যয় কমাতে চান, তাহলে আপনাকে শরৎকালে অর্থাৎ বর্ষাকালের পরের সময়টাকেই আপনার বাড়ির নির্মাণ কাজ শুরু করার জন্য উপযুক্ত সময় হিসেবে বেছে নিতে হবে। আপনার বাড়িটি সম্পূর্ণ করতে হয়তো বা আরও বেশি সময় লাগতে পারে, তবে এই সময় নির্মাণ কাজ শুরু করলে আপনি অনেক অর্থের অপচয় কমাতে পারবেন। শরৎ থেকে পরবর্তী শীতের সময়টা, এই সময়টা আমাদের দেশের জন্য কনস্ট্রাকশনের অফ সিজন, অর্থাৎ এই সিজনে কাজ একটু কমই হয়ে থাকে। তাই শরৎ থেকে শীতকালীন সময় আপনি নির্মাণ কাজ শুরু করলে মালামালের দাম অনেক কম পাবেন এবং লেবারদের সাথে দর কষাকষি করার একটা সুযোগ পাবেন, ফলে আপনার নির্মাণ খরচ একটু হলে কমবে। তাই এই সময়টা নির্মাণ কাজ শুরু করার জন্য সবচেয়ে উত্তম সময়। তাই বলে বর্ষাকালকে হেলায় নষ্ট করলে চলবে না। আপনি চাইলে এই সময়টাকে খুব সুন্দরভাবে কাজে লাগাতে পারেন। বর্ষাকালের শুরুতে আপনি আপনার বাড়ির প্ল্যান ও ডিজাইনের কাজ শুরু করে দিতে পারেন। প্ল্যান ও ডিজাইনের কাজ শেষ করতে যেতে একটি সময় প্রয়োজন, মিনিমাম 1 থেকে 2 মাস। অর্থাৎ সুন্দর একটি প্ল্যান ও ডিজাইন ফাইনাল করতে আপনার ভালো একটি সময় প্রয়োজন। তাই বৃষ্টির শুরুতে যদি আপনি প্ল্যান এর ডিজাইনের কাজ শুরু করে দেন, তাহলে বৃষ্টি শেষ হতে হতে আপনার প্ল্যান ও ডিজাইন ফাইনাল হয়ে যাবে, আর তখন আপনি সাথে সাথে নির্মাণ কাজ শুরু করে দিতে পারবেন, ফলে আপনার সময় অপচয় হবে না। এছাড়াও আপনি বর্ষাকালীন সময়টা কন্ট্রাক্টর সিলেকশনের কাজটা ভালোভাবে করতে পারেন, কেননা কয়েকজন কন্ট্রাক্টরের সাথে কথা বলতে গেলে একটা সময় প্রয়োজন। তারপর যাকে কাজ দিবেন তার পরবর্তী কাজগুলো যদি দেখতে যান, তার কাজ কেমন, ভালো না খারাপ, মালিকদের সাথে তার আচরণ কেমন, ইত্যাদি বিষয়গুলো যদি আপনি যাচাই বাছাই করতে যান, তাহলে আপনাকে একটা সময়ের প্রয়োজন হবে। তাই বর্ষাকালীন সময়ে আপনি এই কাজগুলো করে রাখতে পারেন, তাহলে বর্ষাকালের পরেই আপনি নির্মাণ কাজ দ্রুত শুরু করে দিতে পারবেন। এছাড়াও আপনার জায়গায় যদি পুরনো ঘর বাড়ি থেকে থাকে, ঝোপ জঙ্গল থেকে থাকে, মাটির স্তূপ থেকে থাকে, তাহলে এগুলো সরানোর কাজটাও আপনি এই বর্ষাকালীন সময়ে শুরু করতে পারেন, তাহলে বর্ষাকালের পরেই আপনি নির্মাণ কাজ শুরু করে দিতে পারবেন। তাই বর্ষাকালীন সময়ে উপরোক্ত কাজগুলো ঠিকঠাকভাবে করে যদি আপনি রাখেন, তাহলে বর্ষাকালের পরেই আপনি নির্মাণ কাজ দ্রুত শুরু করে দিতে পারবেন, একটু সময়ের অপচয় হবে না। তাই এই সময়ে গুছিয়ে কাজ করাটা হবে আপনার জন্য বুদ্ধিমানের কাজ। তাহলে আশা করা যায় বর্ষাকালের পরের সময়টা অর্থাৎ শরৎকালে আপনি নির্মাণ কাজ দ্রুত শুরু করে দিতে পারবেন। উপরোক্ত আলোচনায় আশা করি আপনার বাড়ির নির্মাণ কাজ শুরু করার ক্ষেত্রে একটু হলে কাজে দিবে। উপরোক্ত আলোচনা পুরোটাই আমি আমার বাস্তব কাজের অভিজ্ঞতা এবং গবেষণার আলোকে বলার চেষ্টা করেছি। এটি সব সময় সব জায়গায় একই রকম নাও হতে পারে, তবে উপরোক্ত বিষয়গুলো মাথায় রাখলে আপনি আপনার জন্য করণীয় কি তা আপনি নিজে ঠিক করতে পারবেন। তাতে উপরোক্ত আলোচনা আপনার একটু হলে কাজে আসবে বলে আমি মনে করি। তো আজ এই পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।